আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে আজকে আমাদের প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি। আমাদের গ্রামীণ কৃষি ও খামার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকে জুয়েল ভাইয়ের কাছে নিয়ে আসছি। আমরা বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে, যেটা ছাগল গ্রাম নামে অনেক বেশি মানুষজন জানেন, সারা বাংলাদেশের মানুষ খামারি গ্রাম বলে অনেক সময়। তো আমার সাথে আপনারা যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন জুয়েল ভাই। ইনার ফেসটা সবার কাছে হয়তো বা পরিচিত লাগতেছে। তো আমরা জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে চলে এসেছি আজকে কিছু কালেকশন দেখাবো, তার কাছে কী কী কালেকশন আছে সেটা জানার চেষ্টা করব। তো জুয়েল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? জি আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো বরাবরের মতো ভাই আমাদের প্রথম প্রতিবেদন আমাদের চ্যানেলে, তো আজকে কী কী কালেকশন থাকবে? আজকে আপনার মোটামুটি মেয়ে ছাগল আছে, ভালো মানের আছে, আপনার ক্রসেরও আছে, মোটামুটি সব মিলিয়ে ধরেন আমার কাছে ভালো ভালো জাতের বাচ্চাই আছে ভাইজান। ভালো ভালো। আচ্ছা, আজকে আপনার কাছে আপনি বলতেছিলেন যে পরিমাণে কম, আর সব বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, আমার কাছে ছাগল ছিল আপনার রবিবারের পরে 35 পিস ছিল, তো এখন ছাগল আছে অনলি 10 পিস আছে, 4 পিসেরও বাদ বাকিগুলো বাসায় রাখলাম, আর এখানে অনলি 7 পিস নিয়ে এসেছি। 7 পিস নিয়ে আসছে। তো দর্শক, আপনারা জুয়েল ভাইকে অলরেডি দেখেছেন। তো জুয়েল ভাইয়ের খামারে আমরা রেগুলার প্রতিবেদন করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো জুয়েল ভাই, যদি কেউ দূর থেকে আসতে চায়, আপনার যারা নিতে আসবে তারা কিভাবে এখানে আসবে, মাধ্যমটা কি? আমাদের এখানে আসার সিস্টেম অনলাইন এবং অফলাইনে। যদি কেউ বাসায় থেকে নিতে চান বা যারা জব করেন, বাইরে থাকেন, প্রবাসী ভাইয়েরা, তারা আমার প্রতিবেদনের মাধ্যমে দাম, জাত, ঠিকানা সব কিছু অলরেডি বলা থাকে। আপনারা সেখান থেকে ভিডিও কলে বা আপনি প্রতিবেদন দেখে নিতে পারবেন। আর নতবা যদি আপনি সরাসরি আমার খামারে এসে অফলাইনে দেখে নিতে চান, তাও নিতে পারবেন। আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম, তবে বিভাগ রাজশাহী। আচ্ছা, জুয়েল ভাই বললো, তারপর আমি আপনাদের একটু অ্যাড করে দিই যে যদি কেউ কুরিয়ার করে নিতে চান, এই গ্রামে ম্যাক্সিমাম কুরিয়ার করে বেশি যায়। হ্যাঁ জি জি, মানে সশরীরে আসার কোনো দরকার নেই। আপনারা যেমন ছাগল ভিডিওতে দেখবেন, ওনারা খুব যত্ন সহকারে ছাগলের যেন কোনো ক্ষতি না হয় বক্সে করে মেবি আপনারা। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ আমরা ছাগলকে যাত্রীবাহী বাসে বক্সে পাঠাই। তবে বক্সটা হচ্ছে ফোল্ডিং বক্স ভাই, যেটা পকেট বক্স ওইটাতে না, যেটাতে পুরো ফ্লোর, নিচেকার ফ্লোরটাই বক্স। ওখানে আপনার একটা গাড়িতে 20 থেকে 25 পিস পর্যন্ত ছাগল পাঠানো সম্ভব। 20 থেকে 25? হ্যাঁ, 25 পিস। তবে এক্ষেত্রে কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই ইনশাআল্লাহ। যদিও ঘটে, সেক্ষেত্রে আমরা দায়ভার নেব ভাই, যেহেতু আমরা অভিজ্ঞতা আলা লোক। আমরা ধরেন 18-20 বছর থেকে পাঠাচ্ছি, কোনো দিন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। যদি কোনো দর্শক আমি ছাগল বিক্রি করছি, উনি রিসিভ করেন নাই বা কোনোভাবে করতে পারেন নাই, উনি আমাদের গাড়ি এখান থেকে ছাড়ার পরে আমাদের গাড়ি বিভিন্ন জেলার রুটে যায় থাকে ভাই, এবং সন্ধ্যার সময় আবার ওনারা ব্যাকলে এর ভিতর নিতে পারবেন। যদি নাই নেন, সেক্ষেত্রে ছাগল আমার কাছে আবার ব্যাক চলে আসবে, আপনি পরের দিন নিতে পারবেন। এখানে সংশয় সন্দেহের কোনো কিচ্ছু নাই, কোনো অবকাশ নেই এক কথায়। জি দর্শক, উনি খুব ক্লিয়ারভাবে এটা ক্লিয়ারিফাই করলো, যেটা অন্যান্য ভিডিওতে আমি দেখি না এখন পর্যন্ত, বাট উনি খুব ভালোভাবে ক্লিয়ার করলো। তো আমরা দেরি করব না, আমরা এখন কালেকশনগুলো দেখবো জুয়েল ভাই। অবশ্যই অবশ্যই। ওকে দর্শক, এখন আমরা ছাগল, হ্যাঁ জুয়েল ভাই বলেন এটা কি? আজকে প্রথমে যে দুইটা বাচ্চা আমি নিয়ে আসছি দর্শকের উদ্দেশ্যে, এই দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, তোতাপুরি হাই কোয়ালিটি ক্রস 100। এগুলার বয়স হচ্ছে 4 মাস প্লাস আছে। হ্যাঁ, এটা 4 মাস প্লাস। এবং এগুলা ছাগলকে যদি আপনারা নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন অথবা বাসা বাড়িতে পালনের জন্য এগুলা বাচ্চা নিতে পারেন। এগুলাকে যদি 100% পাঠা দেখানো যায়, তবে 100% বাচ্চা আসবে ভাইজান ইনশাআল্লাহ। এবং এগুলা অত্যন্ত গ্রোথের ছাগল। এগুলা দেখা যাচ্ছে আপনার দুধ 1.5 থেকে 2 লিটার হবে। এটা আপনার বছরে 2 বার বাচ্চা দিবে। এবং এদেরকে আমাদের খামার থেকে প্রতিষেধক ভ্যাকসিন বলে, যেটা পিপিআর দেওয়ানো আছে, প্লাস খুরা রোগের টিকা দেওয়া আছে। এক্ষেত্রে আপনাদের কোনো টেনশনের কিছু নাই। আপনি ইচ্ছা করে নেওয়ার পরে আবার দেখা যাচ্ছে 6 মাস পরে আপনি এগুলোকে ভ্যাকসিন করে নিতে পারবেন। এই জোড়া ধরে যদি কোনো দর্শক নিতে চায়, জোড়া ধরেও ছাগল দেওয়া যাবে ভাই। জোড়া ধরে দাম পড়বে 42,000 টাকা। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এইটার দাম পড়বে 22,000 টাকা। সিঙ্গেল নিলে 22,000? হ্যাঁ, সিঙ্গেল নিলে 22,000 টাকা, আর এটা 20,000 টাকা। হ্যাঁ, আর জোড়া নিলেও 42,000 টাকায় দাম পড়বে সারা বাংলাদেশে যে কোনো। হ্যাঁ, এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। হ্যাঁ, না আমার ডেলিভারি যেটা খরচ সেটা আমি বরাবরই দিয়ে থাকি ভাইজান। এখানে বিকাশ খরচ, গাড়ি ভাড়া খরচ সব কিছু আমার। আপনাকে শুধু আপনার ঠিকানাটা পাঠাইতে হবে আমাকে, যে জেলা থেকে বলছেন। তবে আপনার যে জেলাতে আপনি ছাগলটা নেবেন, তবে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে
যেহেতু ছাগলগুলো আমরা যাত্রীবাহী বাসে পাঠাই ভাই, আপনাকে অবশ্যই যে কোনো কাউন্টার অথবা টার্মিনাল থেকে গ্রহণ করতে হবে, কারণ যাত্রীবাহী বাস তো আর কাউন্টার থেকে 10 কিলো বা 20 কিলো বা সাইডে যাবে না। এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। ওকে দর্শক, আমরা পরবর্তী ছাগলে চলে যাচ্ছি। আরে এবার আমরা খুব একটা ভালো বাচ্চা দেখতে পাচ্ছি। জুয়েল ভাই, এটা কি জাতের? এটার জাতের তথ্য হচ্ছে তোতার ক্রস ছাগল ভাই। এটা ক্রস ছাগল, হ্যাঁ, এটার বয়স কত? এটার বয়স আমার 3 মাস প্লাস। 3 মাস প্লাস। দাঁত থেকে এটা? না ভাই, এগুলো বাচ্চা, এখনো এগুলো দাঁতে নাই। 1 বছর বয়স হলে কেন দাঁত দিয়ে 1 এগুলো। বছর বয়স হলে দাঁতে। আচ্ছা, তো জুয়েল ভাই এই ছাগলটা কত প্রাইস চাচ্ছেন? এই ছাগলটা যদি কোনো দর্শক নেয় তাদের উদ্দেশ্যে 13,500 টাকা দাম। এখানে গাড়ি ভাড়া, ডেলিভারি মানে খরচ সব কিছু আমার। সবকিছু আপনার? হ্যাঁ, আমার খরচে থাকবে। এবং এই ছাগলটা যদি কেউ পালার উদ্দেশ্যে নেয় তবে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, ছাগল আপনি যেখান থেকে নেন সমস্যা নাই, কিন্তু যে ছাগলটার ফেসটা ছোট, এই শর্ট ফেস, এই শর্ট ফেসের ছাগলগুলো আপনারা লালন পালন করবেন। এর পেট থেকে যেগুলো বাচ্চা হবে সেগুলো মানে ভালো শর্ট ফেসের বাচ্চা হবে এবং মুখের বাচ্চা হবে। এবং এগুলো ছাগল ভাই অত্যন্ত দুধের জন্য অত্যন্ত কার্যকারী, মানে 2টা করে বাচ্চা হবে 6 মাস পর পর। এগুলো দুধ পাবে, পর্যাপ্ত পরিমাণ ছাগলের দুধ পাবে। এবং আমাদের এলাকায় একটা তথ্য দিই, আমাদের এলাকায় এই ছাগলের দুধ 60 টাকা লিটার বিক্রি হয় ভাই। 60 টাকা লিটার? হ্যাঁ, বিক্রিও হয়। এবং এই ছাগলগুলা আপনার যে খাবারগুলো আমরা খাওয়াই, আপনারা বাসায় নিয়ে হয়তো চিন্তা করবেন যে ছাগলটাকে কি খাওয়াবো, এ বিষয়ে কোনো সংশয় নাই। এই ছাগল আপনার ঘাস পাতা থেকে শুরু করে, আমরা ধানের খ্যার বলি, বিভিন্ন জেলায় বিভিন্ন বলে, বিচুলি বলে, অনেকেই অনেক বলে। তো ধানের খ্যারটা ছোট করে গমের মোটা ভুসি দিয়ে খাওয়াইতে হবে ভাইজান। আর এর পাশাপাশি ঘাস পাতা, কাঁঠালের পাতা, সব ধরনের খাবারের অভ্যস্ত। আচ্ছা, এটা টিকা টিকা? হ্যাঁ, এগুলো আমাদের খামারে ডাক্তার আছে, প্রতি সপ্তাহে আসে, উনি যেগুলো নতুন আপডেট মাল আসে ওগুলোকে সবগুলোকে ভ্যাকসিন করানো হয় ভাই। আচ্ছা, ঠিক আছে। তো এটার দাম হচ্ছে 12,500 না, 13,000 টাকা। 13,500 টাকা। না, এটা আপনার তোতার ক্রস ছাগল ভাই, ক্রসের। হ্যাঁ, অবশ্যই দাঁত দেখাবো, তারপরে দেখাই। দর্শকে প্রশ্ন করে বয়স 3 মাস, এই যে দাঁত দেখেন, দুধের দাঁত এক কথা। ঠিক আছে, ওকে। তো দর্শক, আমরা একটা ছাগল দেখতে পাচ্ছি। জুয়েল ভাই, এটা কি জাতের ভাই? এটা শিরোহির ক্রস ভাই। শিরোহী ক্রস? হ্যাঁ, শিরোহির ক্রস। ছাগলটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, একদম খুবই সুন্দর। ভাই, এটার বয়স কত? এটার বয়স হচ্ছে 4 মাস ভাই। 4 মাস? জি, 4 মাস। দাঁতে না এগুলো? দাঁত না না না, এগুলো 1 বছর বয়সে 2 দাঁত হবে ভাইজান। মানে হাইটটা কত হবে জুয়েল ভাই? এটা এখন হাইট মোটামুটি ধরেন 17-18 আছে। 17-18 আছে। আর এটার তথ্য হচ্ছে যে যখন আপনার 1 বছর বয়স হবে, এগুলা মোটামুটি 48 হাইট পর্যন্ত হয় ভাই। 48? হ্যাঁ, হ্যাঁ। অনেক উচ্চ হবে। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন ভাই? এটার প্রাইস আসবে অনলি 12,000 টাকা। 12,000 টাকা? হ্যাঁ, বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে দিব, গাড়ি ভাড়া, বিকাশ খরচ সবকিছু আমার ভিতরে থাকবে। সবকিছু আপনার। এটা কান কিন্তু অনেক লম্বা। হ্যাঁ, এগুলো কান লম্বা হয় আর দেখতে কানের লেনটা অনেক সুন্দর এবং সব দিকে অল বডি দেখে যে একই কালার। কালারটা অনেক সুন্দর। ঠিক আছে জুয়েল ভাই, আমরা পরবর্তী ছাগলে যাই। দর্শক, এখন আমরা একটা হোয়াইট ডায়মন্ডকে দেখতে পাচ্ছি, খুবই সাদা। তো জুয়েল ভাই, এই ছাগলের কি জাতের এটা ভাই? এটার জাতের তথ্য হচ্ছে এটা ব্রিটলের ক্রস ভাই। ব্রিটলের ক্রস? হ্যাঁ। আচ্ছা, এই ছাগলটার উচ্চতা কত ভাই? উচ্চতা এখন মোটামুটি ধরেন 18 আছে, 17-18। 17-18 উচ্চতা? হ্যাঁ, বয়স কম তো, 4 মাস বয়স। 4 মাস বয়স মাত্র? জি। তার মানে দাঁতে না এগুলো? দাঁতে না না না, এগুলো দাঁতে নাই ভাই। এগুলো একদম খাবারের জন্য, মানে পালন হ্যাঁ, করার জন্য? এগুলা খামারের জন্য পারফেক্ট। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, মানে যে ছাগলটার হাইট অনেক বেশি, পেটের গ্যাপটা বেশি, সে ছাগল থেকে অনেক বড় ধরনের ছাগল আশা করা যায় ভাই। গ্যাপ, এই গ্যাপের কথা বলতেছেন আপনি? জি জি জি। আচ্ছা, এটা মানে যখন বড় হবে এটা উচ্চতা কত হবে তাহলে? এটা উচ্চতা মোটামুটি 48 থেকে 50 এরকম হতে পারে। জি। তবে এটার দাম কত চাচ্ছেন? এটার দাম আসবে 13,500 টাকা। 13,500 টাকা? জি। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে? এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি 13,500 টাকা, সব খুরসা আমার ভাই, ডেলিভারি চার্জ আমার। এবং এই ছাগলগুলা নিয়ে যারা লালন পালন করতে চান তাদের জন্য একটা কথা বলি, এদের খাবার বিষয়ে কোনো টেনশন করা লাগবে না, সব ধরনের খাবারে অভ্যস্ত। এবং আপনার প্রাথমিকভাবে পিপিআরের ভ্যাকসিন করানো আছে, খুরা রোগের টিকা দেওয়া আছে। এবং এরা ঘাস পাতা থেকে শুরু করে সব খাবার, বিচুলি, খ্যার, ভুসি, কাঁঠালের পাতা, সব খাবারে অভ্যস্ত। বাসা বাড়িতে যারা বাইরে আছেন প্রবাসী ভাইরা, ওনারা যাদের শহরে বাসা, তারা কিন্তু বাড়ির ছাদে এগুলো লালন পালন করতে পারবে ভাইজান। এখন শুধু ছাগলই না, গরুও লালন পালন হচ্ছে বাসার ছাদে। তো এগুলো ছাগল নিয়ে আপনারা শুরু করতে পারেন প্রাথমিকভাবে, ইনশাআল্লাহ অনেক লাভবান হতে পারবেন। আচ্ছা, জুয়েল ভাইয়ের আরেকটা জিনিস ভালো লাগলো, উনি কিন্তু মানে আপনারা যখন হাটে গিয়ে ছাগল নেবেন, ওখানে অনেক ব্যাপারী থাকে যারা আসলে ছাগলের কিছুই জানে না,
কিভাবে কি করতে পারে, বাট ওনার থেকে ছাগল নিলে ওনাকে একটা ফোন দিলে উনি ভবিষ্যতেও ছাগলের যদি কোনো কিছু হয় অবশ্যই ভাই, আমিও ছোট থেকেই ভালো লাগা থেকে ভালোবাসা থেকে এই জগতে আসছি। হ্যাঁ, তো এই বিষয়ে আমরা অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করে ফেলাইছি ভাই। ইনশাআল্লাহ আমি যে ছোট মানুষ, আমি যতটুকু পারি, ছাগল যদি নাও নেয় কোনো দর্শক, যে কোনো পরামর্শের বিষয়ে আমাকে ফোন দিবেন, ইনশাআল্লাহ সঠিক তথ্য যেটা সেটা দেওয়ার আমি চেষ্টা করব, আশাবাদী আমি ইনশাআল্লাহ ভাইজান। আচ্ছা, আমরা পরবর্তী ছাগলে যাই। আচ্ছা দর্শক, আমরা খুব চনমনে একটা ছাগল দেখতে পাচ্ছি, মানে খুবই ছটফট করতেছে, বাচ্চা ছাগল। যাক জুয়েল ভাই, এটা কি জাতের ছাগল? এটা যমুনাপাড়ি ছাগল ভাই। এটা যমুনাপাড়ি ছাগল। এটা বয়স কত? এটার বয়স 3 মাস প্লাস। 3 মাস প্লাস, হ্যাঁ। আচ্ছা, এটার উচ্চতা মোটামুটি 17-18 এরকমই হয়। হ্যাঁ, বড় হলে মোটামুটি 48 থেকে 50-60 হবে ভাই, এগুলো 50 হবে। আচ্ছা, তো এটা কেউ যদি নিতে চায় তাহলে আপনার দাম কত রাখবেন? হ্যাঁ, যেহেতু আজকে আবার ছাগল আমার কাছে 30-35 পিস ছাগল থাকে, আজকে কম আছে, সেক্ষেত্রে যেহেতু ভাইয়ের চ্যানেলে আমি নতুন, সেক্ষেত্রে এই ছাগলটা আমি খুব সহজলভ্যভাবে দিতে চাচ্ছিলাম। এটা দর্শকদের উদ্দেশ্যে সারা বাংলাদেশ অনেকেই বলে যে জুয়েল ভাইয়ের কাছে অনেক হাই কোয়ালিটির ছাগল পাওয়া যায়, বেশি দামের ছাগল পাওয়া যায়, কম দামের ছাগল হলে আমার ভালো হয় ভাই। অনেক স্টুডেন্ট আছে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ছাগলটা তাদের জন্য ডেলিভারি খরচ, বিকাশ খরচ সব কিছু ফ্রি আছে। এটার দাম হবে অনলি 9,500 টাকা। 9,500 টাকা? হ্যাঁ, 9,500 আপনার খরচ? হ্যাঁ, সব খরচ আমার, সবকিছু আর কি। আচ্ছা, জুয়েল ভাই একটা অফারের মতো দিল যে যদি সারা বাংলাদেশ থেকে কেউ নিতে চান, তাহলে এই ছাগলটা শুধুমাত্র অনলি 9,500 টাকায় উনি দিয়ে দেবে, কোনো চার্জ কিচ্ছু লাগবে না, আপনারা জাস্ট খালি রিসিভ করবেন। তো হ্যাঁ ভাইজান, হ্যাঁ, ধন্যবাদ জুয়েল ভাই। হ্যাঁ, না এটা যমুনাপাড়ি ছাগল ভাই, যমুনাপাড়ি। তবে আমার কাছে যে ছাগলগুলো দেখলেন সবগুলাই তথ্য কিন্তু ক্রসের ভিতর হাই কোয়ালিটি দেখাইছি, নর্মালও দেখাইছি, এর থেকেও আরো হাই কোয়ালিটি হয় ভাই, এখানে টেনশনের কিচ্ছু নাই। জুয়েল ভাই, হ্যাঁ ভাই বলেন, এই ছাগল এটা তো কি যমুনাপাড়ি ছাগল, আজান দিচ্ছিল তাই আমরা একটু পুশ করছিলাম, বলেন এবার। তো আরেকটা তথ্য আমি দর্শকদেরকে জানাতে চাই, অনেক ভাই প্রশ্ন করে, জুয়েল ভাই যে ছাগলগুলো দেখান 3 মাস 4 মাস, এই ছাগলগুলো কতদিন প্রজননে আসে, মানে কতদিন বয়সী? তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা ছাগল 6 থেকে 7 মাস, বিশেষ করে প্রথম যে কথাটা, সে ধাপ হচ্ছে যে ছাগলের গ্রোথের উপর ছাগলটা হিটে আসা নির্ভর করে। ছাগলটার গ্রোথ যদি ভালো হয়, সে ছাগলটা 5.5 থেকে 6 মাসের ভিতরে একদম ক্লিয়ারলি হিটে চলে আসবে, তখন পাঠা দেবেন, 6 মাস পর বাচ্চা দেবে। এগুলো ছাগলের অন্য কোনো তথ্য নাই। আর এদেরকে লালন পালন অত্যন্ত সহজলভ্য, এবং এদেরকে আপনার এগুলো মিস কম করে ভাইজান, মিস কম করে। আর যারা খামারি তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এখানে অনেকেই প্রশ্ন করে যে ছাগলগুলা দুধ খায় কিনা ভাই। আসলে এগুলা ছাগল যারা খামারি, একটা খামারে কিন্তু খুরসা আছে ভাইজান, একটা ছাগল 10-20টা যদি ছাগল থাকে সেখানে প্রতিদিন খুরসা আছে। আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে বড় মা ছাগল যেগুলো আছে বাচ্চা দিবি, বাচ্চা দেওয়ার 1.5 মাসের ভিতরে বাচ্চা ছাগল মা ছাগল আলাদা হবি, দ্রুত ছাগলের মাটা হিটে চলে আসবে, বাচ্চাগুলো খ্যার ভুসি ঘাস পাতা খাওয়া শুরু করবে। এক্ষেত্রে এগুলো দুধ খায় না, এ বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে এগুলো আপনি লালন পালন করতে পারবেন, এবং ভ্যাকসিন করা থাকে, সব কমপ্লিট করা থাকে, টেনশনের কিচ্ছু নেই ভাইজান। জি, জুয়েল ভাই অনেক পুরো তথ্যই তিনি দিয়ে দিলেন একদম ভালোভাবে। হ্যাঁ ভাই, আমরা পরবর্তী লাস্ট ছাগল, এটা মনে শেষ, এটা আমরা একটা দেখি। দর্শক, এখন আমরা একটা হোয়াইট ডায়মন্ডকে দেখতে পাচ্ছি, একদম গ্লেজ দিচ্ছে। জুয়েল ভাই, এটা কি জাতের? এটা ব্রিটেল। হ্যাঁ, খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা। হ্যাঁ, অনলি এক পিসি খাসির বাচ্চা আজকে। খাসির বাচ্চা, এটার উচ্চতা তো বড়? হ্যাঁ, মোটামুটি 18-20 আছে। প্রাপ্তবয়স্ক হলে কত হবে? প্রাপ্তবয়স্ক হলে 48 থেকে 50 পর্যন্ত হাইট হয় ভাই। আর এগুলা যদি আপনি পর্যাপ্ত খাবার খাওয়ান, খাবার বলতে ধানের খ্যার ভুসিয়ের পাশাপাশি আপনার যে ছোলা বুট আছে, গম আছে, ভুট্টা আছে, এই মিশ্রণটা যদি তৈরি করে নিয়ে এসে এই খ্যারের সাথে দিয়ে মিশ্রণ তৈরি করে খাওয়াইতে পারেন, এগুলা অনেক লাইফ ওয়েট হয় ভাই। 1 বছরে 80 থেকে 85 কেজি লাইফ ওয়েট হওয়া সম্ভব, যদি আপনি খাবার খান। না খায় স্বপ্ন দেখলে হবে না ভাইজান, হ্যাঁ অবশ্যই খাওয়াইতে হবে। তবে 1.5 বছর রাখতে পারলে আরও বাড়ার সম্ভাবনা আছে ভাইজান। জুয়েল ভাই, এটার দাম কত? এটার দাম অনলি 12,500 টাকা। 12,500? হ্যাঁ, আমি আপনাকে প্রথমে বলছি যে আমি আপনার চ্যানেলে নতুন, আমি কিছু ছাগল আপনার চ্যানেলে সীমিত দামের ভিতরে দিয়ে দেবো ভাইজান। 12,000 করছিলাম, এটা আপনারা বেশি বলবেন, শুধুমাত্র জুয়েল ভাই 12,500 টাকাতে এটা দিয়ে দিবেন। এবং এখানে গাড়ি ভাড়া, বিকাশ খরচ, হোম ডেলিভারি খরচ মনে করেন ফ্রি থাকবে, ইনক্লুডিং এভরিথিং। হ্যাঁ, এভরিথিং সব ফ্রি থাকবে ভাই, তারা দিয়ে দিবেন জুয়েল ভাই। আচ্ছা, তো এটাই শেষ ছিল। এবং অল পাশে একই কালারে দেখেন, সব দিকে একই সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন, এপার ওপার সব দিকে একই। এটা আসলে দেখানোর কিছু না, এই যে দেখেন সব দিকে একই। এবং এগুলো আগে যে বললাম সব খাবারে কিন্তু এরা অভ্যস্ত ভাইজান। ওকে, একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো জুয়েল ভাই আমাদের সাথে আছেন, তো অনেক ধরনের ছাগল দেখলাম, আমরা অনেক জাতের ছাগল দেখলাম। তো জুয়েল ভাই, যদি কেউ আসতে চায়, আপনারা তো শুরুতে বলছেন, তারপর আপনার নাম্বারটা একটু বলে দিবেন।
আমার নাম্বার হচ্ছে 01761331843। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তবে দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, আমার ঠিকানাটা রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম। যদি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার এখানে আসার সহজ রুট হচ্ছে নাটোরে আসবেন, ডিস্ট্রিক্ট গাড়িতে ডাইরেক্ট নাটোরে আসবেন। নাটোর স্টেশন বাজার থেকে অটোতে বা সিএনজি করে আমার বাসা 8 থেকে 9 কিলো হয়। সরাসরি আসবেন, আপনি খামারে অফলাইনে দেখে নিতে পারবেন, অনলাইনে দেখে নিতে পারবেন, আমাদেরকে টাকা পয়সা পাঠিয়ে দেবেন। এই ক্ষেত্রে কোনো সন্দেহ বা সংশয়ের কোনো অবকাশ নাই। ইনশাল্লাহ যথাযথ সময় আপনাদের ছাগল পৌঁছায় যাবে। আর যেহেতু ভাইয়ের চ্যানেলে আমি নতুন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও যদি আপনারা দেখেন, সেক্ষেত্রে 30-35 পিস ছাগল এবং আরও হাই কোয়ালিটি ভালো ছাগল নিয়ে আমি সামনের দিনে ইনশাল্লাহ আশা রাখি ভাইদের চ্যানেলে আমি অ্যাটেন্ড করব, আশা রাখি। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা, ছাগল নেওয়া লাগবে না, যে কোনো পরামর্শ বা যে কোনো বিষয় তথ্য জানার জন্য আমি ছোট মানুষ, আমাকে অবহেলা করবেন না, আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ সব ধরনের তথ্য দেওয়ার জন্য আমি চেষ্টা করবো ভাইজান। জি, আপনারা অলরেডি শুনলেন, তিনি সব কিছুই বলে দিলেন আমি বলার আগে। বাট তার হাসি ফেস দেখে আপনারা বুঝতে পারতেছেন তিনি অত্যন্ত আন্তরিক। তাকে যদি আপনারা ছাগল নেওয়ার উদ্দেশ্যে না, আপনাদের যদি কোনো পরামর্শও লাগে, আপনারা তাকে ফোন দিলে উনি সব ধরনের আপনাদেরকে পরামর্শ দিয়ে তার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবে। তো আপনারা আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমরা পরবর্তীতে আরও ভিডিও আপনাদেরকে দেখাবো। আর জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে আমরা আবারও আসবো, আপনাদেরকে অনেক ছাগল দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? আর হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলছি যে যারা নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে খামার শুরু করতে চান, বা বাইরে প্রবাসী ভাইয়েরা যারা অনেক কষ্ট করে আমার দেশে রেমিটেন্স পাঠায়, ওনারা বাইরে থেকে অনেক সময় মানে বোরিং হয়ে গেছে। অনেকেই বলে জুয়েল ভাই আর ভালো লাগে না বাইরে থাকতে, দেশে এসে কিছু করতে চাই। তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, আপনারা ক্রস ছাগল দিয়ে শুরু করবেন খামার, বিডারটা নেবেন 100%। এগুলা ছাগল দিয়ে শুরু করবেন, 7 থেকে 8 অথবা 10 পিস ছাগল দিয়ে শুরু করবেন। ইনশাল্লাহ আপনার বাইরে কষ্ট করার প্রয়োজন হবে না ভাই, আপনার খামারে ছাগল উৎপাদন হবে এবং আপনি দেশেই কিছু করে খেতে পারবেন ইনশাল্লাহ। আমি আশা রাখি যে আপনারা দেশে আসে এগুলা করতে পারবেন এবং যত ধরনের সহযোগিতা লাগে আমরা করবো ভাইজান ইনশাল্লাহ। জি, ধন্যবাদ ভাই। আপনি ভালো থাকবেন। আপনার সাথে ইনশাল্লাহ আবার সামনে দেখা হবে। আচ্ছা ভাই, আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আপনাদের সবাইকে আজকে এই ভিডিও থেকে এখান থেকেই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখন এই শাখারিপাড়া গ্রাম থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমাদের গ্রামীণ কৃষক খামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন সব সময় ভিডিও লাইভ আপডেট ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।